আমার জামাইটা সবসময় আমার সাথে চালাকি করে। আর জামাইকে আমি বোকা বানাবো। মাংসের রোল দুটা ভেঙে নুডলসের নিচে লুকিয়ে রাখবো, আর মাংসের ছোট রোলটা উপরে দিয়ে রাখবো। ও তুমি আমার সাথে চালাকি করছো, আমি সব দেখে ফেলেছি। তুমি এসে পড়েছো, মাংসের রোল আলা বাটিটা তুমি খা। ঠিক আছে, রোলটা আমি খাচ্ছি, কিন্তু বাটিটা চেঞ্জ করে নিবো। বাটিটা চেঞ্জ করে মনে হয় ঠিকই করেছি। ভিতরে একটু ডিম পেয়ে তাড়াতাড়ি ডিমগুলা খেয়ে ফেলি। বউ মনে হয় আজকেও ধরা খেয়েছে। খাও খাও, একটু পরে যখন মাংসের রোলগুলা বের করবো তখন টের পাবা। ঠিক আছে, তুমি নুডলসটা শেষ করতে থাকো, আমি চিকেনটা বের করে প্যাকেটটা কেটে ফেলি। হ্যাঁ হ্যাঁ, চিকেনটা কেটে বাটিতে ঢেলে ফেলো, আমি এটা শেষ করে তারপরে চিকেন খাবো। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু চিকেন খেয়ে তারপরে নুডলস খাবো। কি ব্যাপার, তুমি দেখি চিকেনটা আগেই খাওয়া শুরু করেছো, আমাকে একটু খেতে দাও। হ্যাঁ খাও, সমস্যা নাই, আমি কি আর একা সব খেতে পারবো? ও চিকেনটা কিন্তু খুব মজা লাগছে, তাই না বলো? এবার আস্তে আস্তে মাংসের রোলটা বের করি। রোলটা দেখলেই তো জামাই চোখটা বড় বড় হয়ে যাবে। এই বউ, কি ব্যাপার, তুমি এটা কোথায় পেলে? এটাই তো নুডলসের ভিতরে ছিল, তুমি তো বাড়িতে আমাকে দিয়ে দিলে। আমি তো আজও ধরা খেয়ে গিয়েছি। বন্ধুরা, তোমরা কিন্তু দেখে শুনে খেয়েও আর সাবস্ক্রাইবটা করে ফেলো।